people, good morning, and here I am, Asma Aki, and welcoming you all from my channel, Happy Mind, Happy Life, and also thank you so much for being here with me and watching my channel. Anyways, so let's start another weekend vlog. So in this weekend vlog, I'm gonna show you how I spend my whole day with my husband at home, and I'll show you a dinner recipe. And also, I woke up today with the message. It's saying it's gonna be a snowstorm all day today, so I'll show you how the snowstorm will go at the end, and also I'm gonna show you how the life of a student and being married it's not easy. So let's start a new vlog of weekend. সো আজকে সারাটা দিন একটু গ্লুমি থাকবে বিকজ ফোরকাস্টে দেখাচ্ছে যে স্নোস্টর্ম হবে। সো ওয়েদারটা খুব বেশি একটা ভালো যাবে না। এনিওয়েজ, সো এখানে সোহাগ একটু ভুনা খিচুড়ি করছে, এটা ওর খুব পছন্দের একটা বাঙালি ফুড। আর যেহেতু উইকেন্ড আমরা লেট করে উঠেছি ঘুম থেকে, সো ব্রেকফাস্টটা আমরা স্কিপ করেছি, সো ডিরেক্টলি আমরা ব্রাঞ্চ করব। আর ঘুম থেকে উঠেই আমি গরম পানির সাথে একটু লেবু রস খাওয়ার চেষ্টা করি বিকজ আমি অনেক রিসার্চ করেছিলাম এই লেবুর রস এটার উপর যে হেলথ বেনিফিটটা কি। তো এটার খুবই হেলথ বেনিফিট আছে, যারা ট্রাই করতে চান অবশ্যই করতে পারেন, খেয়ে দেখতে পারেন। আর যেহেতু আজকে দিনটা পুরো লেজি সময় যাবে আমি জানি বিকজ লেট করে উঠেছি, মোটিভেশন পাচ্ছি না, সো একটু টিভি দেখে নিচ্ছি। সো এখানে আমি আমার যে ড্রিঙ্কসটা বানিয়েছি সকাল সকাল, এই ড্রিঙ্কসটা আমি প্রতিদিন নেওয়ার চেষ্টা করি। এটা ইটস নট বিকজ ফর দ্য ডায়েট, আমি একদমই ডায়েট করি না, আমাকে দেখে হয়তো মনে করতে পারো যে আমরা ডায়েট করি। এটা হেলথের জন্য খুবই ভালো, খুবই উপকারী। খালি পেটে জাস্ট লেবুর রস, গরম পানি, আর যদি আর অন্য কোনো ইনগ্রিডিয়েন্টস দেওয়া যেতে পারে লাইক মিন্ট, সিনেমন স্টিক্স, খুবই ভালো। সো এখন আমি ড্রিঙ্কসটা খাবো। আর সোহাগ ব্রেকফাস্ট বানাচ্ছে। আজকে আমার ব্রেকফাস্ট বানানোর একদম মুড নাই বিকজ আমি এভরিডে করি। আজকে যেহেতু উইকেন্ড, সোহাগ একটু করতেই পারে, না আমাদের লেজি হয়ে যাবে, রাইট? সো This was your family. Very helpful. সো ইটস অলমোস্ট 12টা বেজে গিয়েছিল। সো এখন আমরা ব্রাঞ্চ করছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর করে সোহাগ ভুনা খিচুড়ি করেছে। ওর হাতে ভুনা খিচুড়িটা খুবই আমার পছন্দের, আর ও খুবই সুন্দর করে ঝরঝরা করে করতে পারে, যেটা আমি একদমই পারি না। আর সাথে ভুনা খিচুড়ির সাথে বিফ ভুনা আছে, যেটা আমি লাস্ট উইকে করেছিলাম। আর আচার তো থাকতেই হবে, আর সোহাগের সালাদও কিন্তু থাকতে হবে। ওর হাতের সালাদও খুব মজা করে মাখাতে পারে। আমি অনেক কিছু আছে বাঙালি ফুড যেটা আমার হাতে ভালো হয় না, বাট সোহাগ ভালো করে। বাট ও যে সবসময় রান্না করে তাও না, যখন একটু উইকেন্ডে বা হঠাৎ করে ওর মন চায় তখন সে একটা কিছু বানিয়ে খাওয়াবে। সো খুবই মজা ছিল আমি যখন খেয়েছিলাম। সো ইয়া, স্টে উইথ আস টিল উই ফিনিশ আওয়ার ব্রাঞ্চ। Finished our brunch, and remember I said that it's gonna be a snowstorm today, and just kind of wanted to show you guys like how it's going. So বাইরে দেখা যাচ্ছে যে অলমোস্ট রাস্তা বা বাসা সাদা সাদা হয়ে যাচ্ছে বিকজ স্নো পড়ছে প্রচুর পরিমাণে। সো উইন্টার তো চলেই এসেছে, আর অপেক্ষা নাই। সো এখন আমার শাওয়ার করার টাইম, সো একটু শাওয়ার করব, ঘরের টুকিটাকি কাজ। সো ইয়া, স্টে উইথ আস।
শাওয়ার, তারপর ঘরের টুকিটাকি কাজ করে একটা ইভিনিং ন্যাপ দিয়েছিলাম। আর ইভিনিং ন্যাপ দিয়ে উঠে দেখি বাইরের এই অবস্থা, একদম সাদা স্নো দিয়ে ঢেকে গিয়েছে বাসা, রাস্তা, সব কিছু। আর বাইরে খুবই ঠান্ডা আর এত জোরে জোরে বাতাস হচ্ছে, মানে ভিডিওতে বোঝানো যাচ্ছে না, বাট মানে খুবই বাজে অবস্থা। বাইরের মানুষজন তো রাস্তা পরিষ্কার করেই কুল পাচ্ছে না। সো এখন যেহেতু ইভিনিং টাইম, সো এখন একটু কফি বা স্ন্যাক্স বানাচ্ছি আমাদের জন্য। সো কফি আমার খুবই পছন্দ, আমি টি থেকে কফি লাইক করি। আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম যে ইউজুয়ালি আই এম দ্য কফি পার্সন অ্যাট হোম, নট সোহাগ। সো যখন আমি খাই তখন সে খায়, বাট তার খুব একটা পছন্দ না। বাট উইন্টারে তো একটু কফি লাগেই ওয়ার্ম আপ করার জন্য। সো আমি দেখতেই পাচ্ছ কত কুইকলি, কত ইজিলি মাইক্রো ওভেনে কফি বানিয়ে নিয়েছি। আসলে যারা আমরা অ্যাব্রোডে থাকি আমরা চেষ্টা করি সব কিছু ইজি বা কুইকলি করার, বিকজ সব কিছু নিজের একা করতে হয়, তো দেখা যায় আরও অনেক কাজ পড়ে থাকে, এত কিছু যদি টাইম নিয়ে করি তো হয় না। সো এখানে যে কেকটা আমি নিচ্ছি, সো এটাও আমার হাতে বানানো। আমি হোমমেড ফুড খুবই পছন্দ করি, বাইরের খাবার আমার খুব একটা ভালো লাগে না, আমার পছন্দ না। সো দেখা যায় আমাদের খুব একটা ইভিনিং স্ন্যাক্স হয় না। ইউজুয়ালি সোহাগ অফিস থেকে আসে বা আসার পরে বা যখন আমি জব করি এসে ডিরেক্ট আমাদের ডিনার হয়ে যায়। সো যখন উইকেন্ড হয় তখনই আমরা একটু একসাথে টাইম স্পেন্ড করি, উইকেন্ডে একটু স্ন্যাক্স করি, বিকজ উইকেন্ড মানে একটু আরাম করে সময় কাটানো, রাইট? সো আমার জন্য উইকেন্ড যে সারাটা দিন একদম লিজি করে কাটাবো তা কিন্তু একদমই না, বিকজ আমার উইকেন্ডটা একটু ডিফারেন্টভাবে হয়, বিকজ আমি আন্ডার গ্র্যাজুয়েটের স্টুডেন্ট আর অলসো সেকেন্ড ইয়ার। সো আমার কিন্তু প্রচুর পড়াশোনা থাকে, যার কারণে আমি খুব একটা বেশি ভিডিও আপলোড র্যান্ডমলি দেই না। আমার একটু সময় লাগে, যেহেতু বিয়ে করেছি, সংসার, পড়াশোনা, জব যখন করি, সো একটু কষ্ট হয়ে যায় সব কিছু মেনটেন করা। বাট আমি ব্লগ করি একান্তই আমার খুবই ভালো লাগে করতে, আমার খুবই motivated feel করি, so that's why I made the videos. So here I'm gonna finish my assignment and then I'm gonna start preparing the dinner, and also so right now Shohag is gonna clean the snow. If you see Shohag right now, you're gonna laugh so much because he became an Eskimo. So can you find my husband? Here we go. What's this? Show it. Show people. So what's this? That's my Siberian hat. So are you ready? Yeah. You have to tie the... I'm prepared for the coldest winter. Oh, so much cold. Ready?
Yes. Are you ready for the war? Let's fight Now with the my snow. baby is gonna have a war with the snow. Make sure you're wearing the winter boots. All right. All right. Oh, I'm in the igloo. So much cold. সো এইভাবে আমাদের উইন্টার সিজনটা শুরু হলো স্নো স্টর্ম দিয়ে। সো বাইরে এখনও বোঝা যাচ্ছে কিনা জানি না, এখনও স্নো ছোট ছোটোভাবে পড়ছে। আর পরিষ্কার করে রাখাটাও ইটস ভেরি ইম্পর্টেন্ট। সো আমি হয়তো ভিডিওতে দেখেছি যে আমার নেইবার্সরা অলরেডি স্টার্ট করে দিয়েছে স্নো ক্লিনিং করা। আর এটা ইম্পর্টেন্ট বিকজ যারা আমরা হাঁটাহাঁটি করবো, বাইরে যাব, যদি একবার পড়ে যাই, সো এটা কিন্তু খুবই মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। আর এখানে সোহাগ স্টার্ট করে দিয়েছে। আর আমার নেইবারটা কিন্তু খুবই ভালো, সে একটা ইটালিয়ান গাই। সো যখনই সোহাগকে দেখে দুজন মিলে গল্প করবে, স্নো পরিষ্কার করবে, এটাও একটা ফান। সো ইয়া, স্টে উইথ আস। সো রাইট নাও আমি কিচেনে। সো এখন আমি ডিনারের প্রিপারেশন করছি। সো আজকে ডিনারে খুব একটা বেশি কিছু খেতে ইচ্ছা করছে না, যেহেতু দুপুরে আমরা একটু হেভি করেছি। সো এখন আমি কিছু ভেজিটেবল সটে করব আর সাথে একটা স্যুপ বানাবো। সো স্যুপটা হচ্ছে কর্ন স্যুপ। আমি চেষ্টা করবো রেসিপিটা সুন্দরভাবে দেখানোর জন্য। সো এখানে আমি কিছু ব্রোকলিজ অ্যান্ড কিছু কলিফ্লাওয়ার্স একটু গরম পানিতে স্টিম করছি just for 10 minutes। আর তারপর জাস্ট বাটার অ্যান্ড সল্ট, পেপার আর চিলি ফ্লেক্স দিয়ে জাস্ট একটু স্টিয়ার ফ্রাই করব। সো আমার ভেজিটেবল স্টিয়ার করা শেষ। এখন আমি কিছু স্প্রিং রোল বেক করছি। আর যেহেতু বলেছি আজকে রাতে ডিনারে স্যুপ থাকছে, আর স্যুপের সাথে একটু ক্রাঞ্চি কিছু থাকলে আমার খুবই পছন্দ, যেমন অন্টন আর লাইক স্প্রিং রোলস খুবই ভালো যায়। আর এই স্প্রিং রোলগুলো খুবই মজা। আমি এটা কস্কো থেকে কিনেছি। এটা অলরেডি হাফ কুকড। সো আমার জাস্ট 15 মিনিটসের জন্য ব্রল করলেই হবে। সো আমি আজকে ডিনারে কর্ন স্যুপ বানাচ্ছি। আর আমাকে প্লিজ কমেন্টে বলবে কাদের কাদের আমার রেসিপি ভালো লেগেছে। আমি খুবই কুইকলি অ্যান্ড ইজিলি কর্ন স্যুপের রেসিপিটা বানানোর চেষ্টা করেছি। আর কর্ন স্যুপ বা যে কোনো স্যুপ আমার খুবই পছন্দ, স্পেশালি উইন্টার টাইমে। আর আমাদের বডিটা ওয়ার্ম করতেও হেল্প করে। আর আমি খুবই ইজিলি একটা রেসিপি শেয়ার করবো। আমি কিন্তু কোনো এক্সপিরিয়েন্সড কুক না, আমি খুবই অল্প সময় ধরে রান্না করি। আর এটা আমার একটা রেসিপি। আর আমি জানি না অরিজিনালি কর্ন স্যুপ কীভাবে বানায়। আমার কাছে মনে হচ্ছে এটা ইজি আর খেতেও মজা। আর সো আজকে কর্ন স্যুপে আমি ইউজ করছি গ্রিন অনিয়ন্স। আর গ্রিন অনিয়ন্সের যে নিচের সাদা অংশটুকু, এটা কিন্তু একটু সটে করে যখন ব্রথটা ঢালা হয় খুবই সুন্দর একটা স্মেল আসে। আর গ্রিন অংশ যেটা উপরের যে অংশটা, ওইটা আমি উপরে গার্নিশিংয়ের জন্য দিব, যেন মুখে একটু ক্রাঞ্চিভাবে বাইটে আসে। আর কর্ন স্যুপে আমি ইউজ করছি ক্যান্ড কর্ন, বিকজ ইটস অলরেডি ম্যাশড। আর আপনারা চাইলে বা যে কেউ চাইলে ফ্রেশটাও ইউজ করা যেতে পারে, একটু জাস্ট ম্যাশ করে নিলেই
খুব একটা ক্রিমি টেক্সচার পাওয়া যাবে। আর সাথে একটু হালকা কিক দেওয়ার জন্য আমি জিঞ্জার স্লাইসেস দিব, যদিও এটা আমি কর্ন স্যুপে কখনো খাই নাই বাংলাদেশে, বাট আমি একটু জিঞ্জার দিব আর এটা স্মেলটা খুব ভালো আসে। সো এখানে আমি দেখাবো খুবই অল্প ইনগ্রেডিয়েন্টস দিয়ে এই স্যুপটা বানানো যায়। সো বেসিক্যালি লাগছে গ্রিন অনিয়ন্স, জিঞ্জার অ্যান্ড ব্রথ অ্যান্ড কর্নস।
সো এই তো আমার ডিনার রেডি, আর আমি চেষ্টা করেছি আজকে ডিনারের রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। খুব একটা বড় রেসিপি তা না, খুবই সামান্য ছোট্ট একটা রেসিপি শেয়ার করেছি। আর হ্যাঁ, স্যুপ এর সাথে একটু হট সস থাকতেই হবে, স্পেশালি আমার জন্য হট সস দিয়ে স্যুপ খাওয়ার মজাই আলাদা। আর এখন সোহাগ ট্রাই করছে, আর সে তো স্যুপ খেয়ে খুবই প্রশংসা করছিল যে স্যুপটা খুবই মজা হয়েছিল। সত্যিই স্যুপটা খুবই ভালো হয়েছিল, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। অলরাইট, সো আজকে আমি চেষ্টা করেছি দেখানোর জন্য উইকেন্ডে দিনটা আমার কিভাবে কাটে, ঘরের কাজ, পড়াশোনা সব কিছু মিলিয়ে কাটে। আর এই তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যারা আমার ব্লগ নিয়মিত দেখেন তাদেরকে অবশ্যই আমি ধন্যবাদ জানাই, আর যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন অ্যান্ড সাপোর্ট করবেন আমাকে, অ্যান্ড keep loving your asthma as usually I say, right? And take care and see you in my next vlog. So এখন হচ্ছে স্নো স্টর্মের পরের দিন সকাল, সোহাগ স্নো ক্লিন করছে। সো স্নো ক্লিন করতে করতে আজকের ব্লগটা এখানে শেষ করি। সো গুড বাই অ্যান্ড কিপ ওয়াচিং হ্যাপি মাইন্ড হ্যাপি লাইফ। I watch you as you drive. Do you know I'm looking? And I can't help but smile. Do you know how much I love you? You put my favorite song on, I put my feet up, and we just sing along. And I can't help but feeling just loving